নমস্কার ভিউয়ার্স। প্রথমেই আমি আমার চ্যানেলে আপনাদের সবাইকে অভিনন্দন ও স্বাগত জানাই। আজকের আমি আপনাদের যে বিশেষ একটি আয়ুর্বেদিক খুবই বিখ্যাত একটি মেডিসিন নিয়ে কথা বলবো। সেটা কিন্তু সারা পৃথিবী ব্যাপী এবং প্রাচীনকাল থেকে এবং যতদিন পৃথিবীতে মানুষ থাকবেন ততদিন পর্যন্ত এই মেডিসিনের যে কদর, যে ভালোবাসা, সেটা কিন্তু চিরকাল থাকবেই থাকবে। কারণ এই মেডিসিন এতটাই মহৎ এবং মহান মেডিসিনের মধ্যে একটি মেডিসিন, যে মেডিসিন ছাড়া আমরা সুস্থ থাকার কথা ভাবতেই পারি না। এবং এই একটি মেডিসিনের সহযোগে আমরা বহু রোগ হাত থেকে রক্ষা পেতে পারি। তা প্রথমে বলে রাখি, সেই মেডিসিনটির নামই হচ্ছে চ্যবনপ্রাশাবলেহ। চ্যবনপ্রাশাবলেহ। আমরা চ্যবনপ্রাশাবলেহ নিয়ে আজকের কথা বলবো, যে মেডিসিনটি বহু বিখ্যাত একটি মেডিসিনের মধ্যে পড়ছে। প্রথমেই বলে রাখি, আমার চ্যানেলকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন, এবং যদি কোনো রোগ সংক্রান্ত বা মেডিসিন সংক্রান্ত কোনো জিজ্ঞাসা করা থাকে তাহলে আপনারা কিন্তু আমাদের সঙ্গে জিজ্ঞাসা করতে পারেন, কমেন্টস করতে পারেন। যাই হোক, প্রথমে বলবো যে এই মেডিসিনের কোন কোন জিনিস দিয়ে তবে আমাদের এই মেডিসিনটি তৈরি হয়। চ্যবনপ্রাশাবলেহ। হ্যাঁ, প্রধানত বলি, এই মেডিসিনের যেসব দ্রব্যগুলি লাগে সেগুলো একটু বলি। পিপুল 7 গ্রাম, দারুচিনি 1 গ্রাম, বংশলোচন 15 গ্রাম, নাগেশ্বর 1 গ্রাম, তেজপাতা 1 গ্রাম, ছোট এলাচ 1 গ্রাম। এগুলি মিশিয়ে খুব ভালোভাবে মিশ্রণ করা হয়। এছাড়াও এর মধ্যে যেগুলি লাগে সেগুলি হচ্ছে গনিয়ারি ছাল, বেল ছাল, শোন ছাল, গাম্ভারি, পারুল, বেরেলা, শালপানি, মুগানি, মাসানি, চাকুলে, কণ্ঠিকারি, বৃহতি, কাকড়াশৃঙ্গি, ভুঁই, আমলা, জীবন্তী, দ্রাক্ষা, অগরু, কুর, গুলঞ্চ, হরিতকি, ঋদ্ধি, জীবক, ঋষভ, সটি, মুথা, পূর্ণর নভা, ছোট এলাচ, মেদ, রক্তচন্দন, শুন্ঠি পুষ্প, বাসক মূল, ভূমি, কুষ্মাণ্ড, কাকলি ও কাকজঙ্ঘা। এদের প্রত্যেকে নেওয়া হয় মাত্র 3 গ্রাম করে। এদেরকে আলাদাভাবে পুঁটুলিতে বেঁধে তারপরে ষোড়শ পরিপুষ্ট 125টি আমলকি, জল 16 কিগ্রা, পরিশেষে থাকবে সেটি 4 কিগ্রা, জলে সিদ্ধ করে ছেঁকে নিতে হয়। তারপর আমলকির বীজ ফেলে দিয়ে ঘৃত 25 গ্রাম, তিল তৈল 25 গ্রাম অল্প অল্প ভেজে নিয়ে শিলায় পেষণ করে চূর্ণ করে দিতে হয়। তারপরে 1 কিগ্রা 500 গ্রাম শর্করা, উক্ত ও পরিউক্ত কাঠসহ ঘৃত ও তিল তৈল ভাবিত ও শিলাপিষ্ট আমলকি পাক করতে হয়। ঘনীভূত হয়ে যাবার পরে ইহা লেহবৎ হয়ে আসে এবং নিম্নলিখিত দ্রব্য, যেগুলি আগেই বললাম, পিপুল, দারুচিনি, বংশলোচন, সেগুলি মিশাতে হয়। তারপরে আগুনে জ্বালিয়ে তাতে নামিয়ে অবহেল শীতল হবার পরে 25 গ্রাম পরিমাণে মধু মিশ্রিত করিয়া ঘৃত ভাণ্ডে রাখা হয় এবং সেবনের মাত্রা হচ্ছে 1.5 গ্রাম হতে 3 গ্রাম পর্যন্ত, বয়স আন্দাজে এবং রোগের প্রকোপ অনুসারে। আচ্ছা, তাহলে আজকের আমরা দেখতে পাচ্ছি যে চ্যবনপ্রাশাবলেহ কিভাবে তৈরি করা হয়।
সেটা সংক্ষিপ্ত সার আমি একটু আপনাদেরকে জানালাম যে কী কী উপাদান থাকে। বুঝতেই পারছেন যে অনেকগুলি উপাদান দিয়ে তবেই কিন্তু আমাদের এই মেডিসিনটি তৈরি করা হয়। যাই হোক, এবারে আমরা এই মেডিসিনের যে বিশেষ করে যে উপকারিতা সেটা নিয়ে কিন্তু এবারে আলোচনা করব, যে আমরা এই মেডিসিন থেকে কী কী উপকার পেতে পারি, কিভাবে আমরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারি এবং কারা ব্যবহার করতে পারে। প্রথমত বলি, এই মেডিসিনটি সবাই, শিশু, যুবক, মহিলা, বৃদ্ধ, বয়স্ক মহিলারাও, বয়স্ক পুরুষরা সবাই, অর্থাৎ সব বয়সেরই ছেলে এবং মেয়েরা এই মেডিসিনটি ব্যবহার করতে পারে নিয়মিত। মানে কোনো রোগ হলেই যে খেতে হবে তা নয়। এই মেডিসিনটি খাওয়ার নিয়মই হচ্ছে রোগ হওয়ার পূর্বে, অর্থাৎ আপনি যদি ক্রমাগত চ্যবনপ্রাশ খেতে পারেন তাহলে কিন্তু এই মেডিসিনটি আপনাকে সুন্দরভাবে শক্তিশালী এবং আপনার রোগের বিরুদ্ধে শক্তি করার ক্ষমতা বৃদ্ধি করবে, এবং যাতে দুরারোগ্য আপনাকে কখনোই কোনোভাবে দুর্বল করতে না পারে সেটাও কিন্তু করবে। অর্থাৎ চ্যবনপ্রাশ সমস্ত বয়সের সমস্ত মানুষের জন্য কিন্তু বিশেষ একটি উপকারী মেডিসিন। এবারে আমরা এই চ্যবনপ্রাশের যে উপকারিতা সেটা নিয়ে কিন্তু আলোচনা করব। প্রথমত বলি, বহু মানুষের দেখা যায় ইমিউনিটি সিস্টেম ভীষণ দুর্বল, যার ফলে দেখবেন যে তারা রোগের বিরুদ্ধে লড়াই করতে পারে না। যে কোনো ধরনের ছোট বড় সব রকমের রোগে আক্রান্ত হয়ে সেই সব মানুষরা ভীষণভাবে ব্যস্ত হয়ে পড়েন, এবং শরীরের কোথাও কোনোভাবে যদি রোগে আক্রান্ত হয় তা নিবারণ করা সম্ভব হয়ে ওঠে না। এসব সমস্যার হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু এই চ্যবনপ্রাশবলেহ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি মেডিসিন। অর্থাৎ শরীরের মধ্যে যদি শক্তিশালী রোগ প্রতিরোধ করার ক্ষমতা গড়ে তোলা সম্ভব হয়ে থাকে তাহলে কিন্তু কখনোই বড় ধরনের রোগে আক্রান্ত হবেন না। এবারে বলি যে এই রোগের যে মূল সমস্যা, যে সকল সমস্যার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি সেগুলি বলছি। প্রথমত বললাম ইমিউনিটি সিস্টেম, যা ইমিউনিটি সিস্টেমকে বৃদ্ধি করতে ভীষণভাবে সাহায্য করে। আর আমরা সবাই জানি যে কোনো ধরনের ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করাটাই হলো কিন্তু এই চ্যবনপ্রাশবলেহের কিন্তু ভীষণ একটি গুরুত্বপূর্ণ ভূমিকা। অর্থাৎ আমরা সবাই চ্যবনপ্রাশবলেহ কিন্তু ব্যবহার করে ভীষণভাবে আমরা উপকৃত হতে পারি। যাই হোক, আমরা এই মেডিসিনের সাহায্যে আমরা যেমন রোগ প্রতিরোধ করতে পারি, ঠিক সেই রকমই আমরা কিন্তু এই মেডিসিনের সহযোগে আরও অনেক কিছু কিন্তু দূর করতে পারি। এখন সেগুলি নিয়ে আলোচনা করব। এই মেডিসিনের আরও একটা ভালো গুণ হচ্ছে, যারা প্রায় নিয়ত প্রায় মাঝে মাঝে ঠান্ডা কবলিত সর্দি কাশি হয়ে থাকেন, প্রায় দেখা যায় মাঝে মাঝে তারা ঠান্ডায় আক্রান্ত হয়ে থাকেন, এই রকমের সমস্যা কিন্তু প্রায় দেখা যায়। সেই সব ক্ষেত্রে আমরা বলবো যে আপনারা এই মেডিসিনটি যদি ব্যবহার করে থাকেন তাহলে আপনাদের চ্যবনপ্রাশবলেহ ভীষণভাবে সাহায্য করতে পারবে, যেটা যে আপনাদের এই রোগ হতে দেবে না। অর্থাৎ এতটাই ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করবে যে ঠান্ডা লাগার প্রবণতা কিন্তু আপনার সেরে যাবে। অর্থাৎ আপনার মধ্যে যত রকমের ঠান্ডার প্রবণতা রয়েছে সেটা কিন্তু দূর হয়ে যাবে। এরপরে যেটা বলবো সেটা হলো স্বরভঙ্গ। স্বরভঙ্গ আপনারা জানেন যে আমাদের কণ্ঠস্বর দেখা যায় একটু ঠান্ডা লাগলে বা একটু চেঁচামেচি করলে বা একটু অনিয়ম করলে কিন্তু আমাদের যেটা হয় সেটা হলো গলাটা ভারী হয়ে যায়, আমাদের কণ্ঠের অর্থাৎ গলার যে স্বর সেটা পরিবর্তন হয়ে যায়। এরকম সমস্যার জন্য কিন্তু আমরা এই মেডিসিনটি খুব ভালোভাবে ব্যবহার করে উপকৃত পেতে পারি। অর্থাৎ গলার যে কোনো ধরনের সমস্যায় আমরা এই চ্যবনপ্রাশবলেহ গ্রহণ করে ভালো থাকতে পারি। আচ্ছা, এরপরে যেটা হবে সেটা হলো যক্ষা রোগ। আপনারা জানেন যে যক্ষা একটা খুবই দুরারোগ্য রোগ। যক্ষা রোগের
মোটামুটি বলতে পারেন যাদের হয়েছে বা যারা এই রোগে আক্রান্ত হয়ে থাকেন তারা কিন্তু খুব কষ্ট পেয়ে থাকেন। সেই জন্য আমরা যক্ষ্মা রোগকে একটা বড় ধরনের রোগের মধ্যে ধরে থাকি এবং তা সারাতে কিন্তু বেশ সময় লাগে এবং বিভিন্ন রকমের মেডিসিন প্রয়োগ করতে হয়। তা সেই সব মেডিসিনের মধ্যে আমাদের এই যবনপ্রাশবলেহ কিন্তু একটি মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করলে আমরা সবাই যক্ষ্মা রোগের হাত থেকে রেহাই পেতে পারি। এরপরে যেটা বলবো সেটা হলো সর্দি কাশির মধ্যেও একটি সমস্যা আছে। সর্দি কাশি প্রায় যদি কারোর লেগে থাকে সেটা কিন্তু খুব ভয়ঙ্কর রোগ এবং এই রোগটা কিন্তু ক্রমশ যতদিন থাকবে আপনার শরীরে ক্রমশ আপনাকে কিন্তু দুর্বল করে দেবে, আপনার লাংস ক্ষতিগ্রস্ত করবে, শ্বাস প্রশ্বাসের কষ্ট বাড়িয়ে তুলবে এবং আপনার মধ্যে রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু কমিয়ে দেবে এবং সেই ক্ষেত্রে আপনি কিন্তু ক্রমশ আপনার শারীরিক দুর্বলতা অনুভব করবেন, বিভিন্ন রোগে আক্রান্ত হবেন। সেই ক্ষেত্রে সর্দি কাশি যদি প্রবণতা কারোর থাকে যে প্রায় লেগে যায়, তাই বুঝতে হবে তার মধ্যে কিন্তু ইমিউনিটি সিস্টেমের প্রচণ্ড অভাব আছে। সেই ক্ষেত্রে ইমিউনিটি সিস্টেম বৃদ্ধি করার জন্য কিন্তু চ্যবনপ্রাশ আমরা যদি ব্যবহার করি তাহলে আমাদের এই সমস্যার হাত থেকে আমরা রক্ষা পেতে পারি। তারপরে যে কাশি অনেকেরই আছে, বিভিন্ন রকমের কাশি হয়। কাশির মধ্যে হাঁপানি হতে পারে, যক্ষ্মা হতে পারে, যক্ষ্মাও একটা কাশি, যক্ষ্মাটা আমাদের বাংলা ভাষায় যক্ষ্মাও একটি কাশি। সেই সব কাশির মধ্যেও কিন্তু আমরা চ্যবনপ্রাশকে ভীষণভাবে উপকার করতে দেখেছি। অর্থাৎ যে কোনো ধরনের সমস্যার হাত থেকে যদি আমরা চ্যবনপ্রাশ নিয়মিত গ্রহণ করতে পারি, খেতে পারি, তাহলে কিন্তু খুব ভালো ফলাফল পাবো। অর্থাৎ চ্যবনপ্রাশ এমনই একটা আমাদের আয়ুর্বেদিক মেডিসিন, যে মেডিসিনটি ব্যবহার করে আমরা সবাই কিন্তু বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা পেয়ে থাকি। যাই হোক, এরপরে যেটা বলবো সেটা হলো ক্ষয় রোগ। আমরা দেখেছি অনেক সময় অনেক পেশেন্টকে, অনেক মানুষকে দেখেছি, স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে, যে কি হয়েছে কিছুই বোঝা যায় না, কিন্তু তাদের মধ্যে ক্রমশ রোগা হয়ে যাওয়ার একটা প্রবণতা কিন্তু আমরা দেখতে পাই। তো এটা একটা বড় রোগের মধ্যেই পড়ছে যে কিছুই বোঝা যাচ্ছে না যে কি হয়েছে। বিশেষ কোনো রোগে তিনি আক্রান্ত হননি বা বিশেষ রোগে তিনি কষ্ট পাচ্ছেন না, কিন্তু তিনি খুব ভালো খাওয়া দাওয়া করছেন, বিশ্রাম করছেন, আগে স্বাস্থ্য ভালো ছিল, কিন্তু হঠাৎ করে দেখা যাচ্ছে যে তার স্বাস্থ্য কিন্তু ক্রমশই কমে যাচ্ছে। যতই তিনি খাচ্ছেন ভালো মন্দ, কিন্তু তিনি আর স্বাস্থ্য ফিরে পাচ্ছেন না, বরঞ্চ আরও বেশি বেশি করে রোগা হয়ে যাচ্ছেন। এই যে সমস্যা, এটা কিন্তু একটা বড় সমস্যার মধ্যে পড়ছে। এইরকম সমস্যার হাত থেকে রক্ষা করার জন্য আমার চ্যবনপ্রাশবলেহ কিন্তু খুব সুন্দরভাবে ব্যবহার করে উপকৃত হতে পারি। অর্থাৎ চ্যবনপ্রাশবলেহ উপকৃত একটি মেডিসিনের মধ্যে পড়ছে। এরপরে যে মেডিসিনটির যে রোগের কথা বলবো সেটা হলো শিশুদের হুপিং কাশি। হুপিং কাশি একটা বড় কাশির মধ্যে পড়ছে। আমরা আগেই বলেছি যে কোনো ধরনের সর্দি কাশিতে আমাদের কিন্তু চ্যবনপ্রাশবলেহ খুব ভালোভাবে আমাদের সহযোগিতা করে থাকে, কিন্তু বাচ্চাদের বিশেষ করে আমরা এই ধরনের হুপিং কাশি হতে দেখেছি এবং হুপিং কাশি সারাতে আমাদের কিন্তু এই মেডিসিনটি খুব ভালোভাবে সহযোগিতা করে থাকে। অর্থাৎ শিশুদের ক্ষেত্রেও কিন্তু চ্যবনপ্রাশ নিয়মিত যদি খাওয়ানো হয়ে থাকে তাহলে তাদের যে কোনো ধরনের দুর্বলতা, সেটা সর্দি কাশি হতে পারে, ঠান্ডা লাগার প্রবণতা হতে পারে, শ্বাসকষ্ট হতে পারে, তাদের যে কোনো ধরনের উইকনেস হতে পারে, এইসব হাত থেকে রক্ষা করার জন্য কিন্তু আমাদের এই চ্যবনপ্রাশবলেহ খুবই একটি উপকারী মেডিসিন, যেটা ব্যবহার করে আমরা সবাই উপকৃত হতে পারি। তারপরে যেটা বলবো সেটা হলো শক্তি বৃদ্ধি করতে আমাদের এই মেডিসিনটি কিন্তু ভীষণভাবে সাহায্য করে থাকে। শক্তি বৃদ্ধি অর্থাৎ উইকনেস, দুর্বলতা, ক্রমশ ক্ষয়কে রোধ করে শরীরকে সুন্দরভাবে গড়ে তুলতে এবং স্বাস্থ্যবান করে তুলতে সাহায্য করে থাকে আমাদের এই মেডিসিন। এই মেডিসিনটি ব্যবহার করে আপনারা কিন্তু খুব সহজেই শক্তিশালী হয়ে উঠবেন এবং লাবণ্য আপনাদের মধ্যে একটা দেখা যাবে এবং ব্রাইটনেস ফিরে পাবেন এবং খাবার প্রতি রুচি বৃদ্ধি পাবে এবং সেই সঙ্গে আপনাদের যে কোনো ধরনের সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। আচ্ছা, এরপরে যেটা বলবো সেটা হলো যৌন শক্তি।
যৌন শক্তি যে আপনারা জানেন যে পুরুষ মানুষই বলুন আর মহিলা মানে মেয়েদের ক্ষেত্রেই বলুন, যৌন শক্তি কিন্তু একটা বড় ধরনের বিষয়বস্তু চিকিৎসা শাস্ত্রে। এটি সহজে কেউ সারাতেও পারেন না, আবার সহজে চিকিৎসা করতেও পারেন না, একটা লজ্জাঘটিত ব্যাপার হয়ে যায়। অনেক পুরুষ মানুষ ডাক্তারদের কাছে গিয়ে এই ব্যাপারটা বুঝিয়ে বলতে পারেন না, লজ্জাবোধ করেন, চিকিৎসাও করেন না। মহিলাদের ক্ষেত্রেও তাই। কিন্তু এই যৌন শক্তির কথাটা যখনই আসবে তখন কিন্তু স্ত্রী পুরুষ উভয়ের ক্ষেত্রে হবে। অর্থাৎ যৌন শক্তি যে শুধুমাত্র পুরুষদের জন্য কম হয় তা কিন্তু নয়, যৌন শক্তি কিন্তু মহিলাদের ক্ষেত্রেও কম হয়ে থাকে। যৌন শক্তির বিভিন্ন দিক আছে, বিভিন্ন রকমভাবে আমরা কিন্তু দেখেছি স্ত্রী পুরুষ উভয়ে আক্রান্ত হন এবং তার সঠিক ব্যাখ্যা, সঠিক চিকিৎসা না জানা থাকার ফলে তারা চিরকাল কিন্তু এই কষ্টটা অনুভব করে যান। এবং সেই জন্যই বলবো, মহিলা পুরুষ সবার ক্ষেত্রেই বলবো, যে কোনো ধরনের যৌন শক্তি বৃদ্ধি করতে এই আমাদের এই চবন প্রাশবদেহ কিন্তু খুব ভালো একটি মেডিসিন। এই মেডিসিনের সহযোগে পুরুষ এবং মহিলারা তাদের যাবতীয় যৌন দুর্বলতা, যৌন রোগে আক্রান্ত হলেন, তারা কিন্তু চবন প্রাশবদেহ ব্যবহার করে এটা খুব ভালোভাবে সারিয়ে তুলতে পারবেন এবং সক্ষম হয়ে উঠতে পারবেন। যদিও বা যেসব রোগের কথা বলছি সেই সব রোগের ক্ষেত্রে কিন্তু যেমন প্রাশবদেহ কিন্তু এটা খুব ভালো একটা ভূমিকা গ্রহণ করে, এ কিন্তু আমাদের সাহায্য করে। তবে হয়তো অনেকে আমাদের এই ভিডিও দেখে আপনারা হয়তো চ্যবনপ্রাশ কিনে এনে খাওয়া শুরু করে দিলেন, তাতে দেখলেন যে কই না, আমার তো কিছু হলো না। আমি তো দেখিয়েছিলাম যে ভিডিওতে অনেক কিছু বলেছিলেন সব ভালো হয়ে যাবে, কিন্তু কিছুই তো হলো না। এরকম ঘটনা কিন্তু আমাদের ক্ষেত্রে অনেক পেশেন্টরা বলে থাকেন, এরকম পেশেন্ট অভিযোগ করে থাকেন। কিন্তু সেক্ষেত্রে আমরা বলবো যে আপনারা কখনোই কিন্তু আমাদের এই ভিডিও দেখে নিজেরা চিকিৎসা করবেন না, কারণ চিকিৎসা কিন্তু একটা আলাদা বিষয়বস্তু। আপনারা বোধহয় মনে করেন যে ভিডিওতে বলা আছে সেহেতু ওষুধটা কিনে এনে খাই তাহলে আমার এইরকম তো রোগ আছে, সেরে যাবে। কিন্তু আসলে যে আপনার রোগ আছে সেটা কিন্তু নির্ণয় করার এবং নির্ণয় করার পরে মেডিসিন নির্ণয় করা অনেক কিছু ম্যাটার থাকে, যেগুলি আপনি বুঝতে পারবেন না, তাই আপনার সেভাবে উপকার হবে না। তখন আপনি কিন্তু বিভ্রান্ত হয়ে ডাক্তারবাবুদের ফোন করে বলবেন যে আমার তো এই সমস্যা ছিল, আপনার এইটা দেখে আমি ওষুধটা খেলাম কিন্তু কিছু হলো না। এরকম কিন্তু অ্যাকচুয়ালি কোনো চিকিৎসা হয় না। আমরা আপনাদের কাছে যে নিউজ দিতে চাই সেটা হলো যে চবন প্রাশবদেহ কোন কোন রোগের ক্ষেত্রে ভালো কাজ করে মানে এই নয় যে আপনার এই যেসব রোগের কথা বলছি তার মধ্যে একটা রোগ আছে এবং সেই রোগের মধ্যে ধরুন আমি আপনাকে বলেছি সেটা আপনি খেলেন কিন্তু কোনো কাজ হলো না, তখন আপনি মনক্ষুণ্ণ হলেন, তখন ভাববেন না আয়ুর্বেদিক বোধহয় ভালো নয়, আয়ুর্বেদিক খেলাম কোনো কাজ হলো না। অ্যাকচুয়ালি কিন্তু তা নয়। তাহলে কী করতে হয়? যদি মেডিসিন ব্যবহার করতেই হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কোনো ভালো অভিজ্ঞ ডাক্তারবাবুদের সঙ্গে পরামর্শ করতে হবে, আলাপ আলোচনা করতে হবে। রোগী যেহেতু আপনার সমস্যা আপনি বুঝতে পারবেন না, একমাত্র অভিজ্ঞ ডাক্তারবাবুরাই কিন্তু আপনার সমস্যা বুঝতে পারবেন এবং সেই অনুসারে কিন্তু আপনার ক্ষেত্রে কোন কোন মেডিসিন দিলে তবে আপনার ওই রোগটি সারবে সেটা কিন্তু নির্ধারণ করবেন একমাত্র কিন্তু ভালো আয়ুর্বেদিক ডাক্তারবাবু। ওই জন্য দেখবেন আমরা বলেই থাকি আপনারা সবসময় কোনো ভালো আয়ুর্বেদিক ডাক্তারবাবুর পরামর্শ ছাড়া কখনো কোনো মেডিসিন ব্যবহার করবেন না, এটাই আমরা বলে থাকি। যাই হোক, যেসব রোগের কথা বলছিলাম তার মধ্যে এখন আমি আরও একটা রোগের কথা বলবো, সেটা হলো অগ্নি বৃদ্ধিকারক। অর্থাৎ আমাদের আশেপাশে এখন অম্বল, অ্যাসিডিটি, বুক জ্বালা এই সমস্যা কিন্তু আমাদের মধ্যে প্রায় দেখা যায়। অর্থাৎ অম্বল, অ্যাসিড, বুক জ্বালাতে যেসব পেশেন্টরা খুব কষ্ট পাচ্ছেন, ভুগছেন, তাদের মধ্যে আরও দেখা যায় যে তাদের খাবারের প্রতি অনীহা, অরুচি, খেতে ইচ্ছে করে না, একবেলা খেলে আরেকবেলা খেতে ইচ্ছে করে না, পেটটা ভরাট থাকে, গ্যাসে পেট ভর্তি হয়ে থাকে,
আরও অ্যাসিড অম্বল হলে শরীরটা ম্যাজ করে, কিছুই ভালো লাগে না, মনটা খিটখিটে হয়ে যায়, পেটে ব্যথা করে, পায়খানা ঠিক মতন হয় না, মানে শরীরটা যেমন একটা কেমন অস্বস্তি বোধ হয়, সেইরকম ব্যাপার। এরকম সমস্যার জন্য আমরা বলবো আপনারা কিন্তু চ্যবনপ্রাশ ব্যবহার করলে এসব সমস্যার হাত থেকে রক্ষা পাবেন। কিন্তু মানে হচ্ছে সহযোগিতা করবে, অর্থাৎ আমাদের এই যে চ্যবনপ্রাশব লেহ, এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের যে বিভিন্ন রোগের ক্ষেত্রে সহযোগী ওষুধ, মেডিসিনটি কিন্তু সাহায্য করে থাকে। তবে রোগের প্রকোপ অনুসারে আমাকে কিন্তু আপনাকে একাধিক মেডিসিন দিতে হবে। আপনি শুধু চ্যবনপ্রাশ কিনে এনে খাচ্ছেন, আপনার কোনো একটা রোগ হয়েছে, যে রোগের কথা উল্লেখ আমি করলাম, পরবর্তীকালে আপনি হয়তো ভাবতেই পারেন কি হলো, আমি তো খেয়েই যাচ্ছি, 1 মাস খেলাম কিনে, কি 2 মাস খেলাম কিনে, কিন্তু কই আমার তো কিছুই হলো না, যেমন আছে তেমনি। অ্যাকচুয়ালি রোগের যে ডিগ্রি, রোগের যে মাত্রা এবং রোগের যে মানে বেশি যে তীব্রতা, সেটার উপর ডিপেন্ড করে কিন্তু একাধিক, আমরা দেখবেন কাউকে দিচ্ছি 6-7খানা মেডিসিন, কাউকে দিচ্ছি 5-6টা মেডিসিন। এই যে মেডিসিন আমরা দিয়ে থাকি তা কিন্তু অনেক কিছু দেখে শুনে তবে মেডিসিন দিয়ে থাকি। যাই হোক, রুচি বৃদ্ধি করবে, আপনার খাবার প্রতি যে আসক্ত সেটাকে বৃদ্ধি করবে, হজম করার শক্তি বৃদ্ধি করবে এবং আপনার ক্ষুধা মন্দা দূর করে হজম করার শক্তিও বৃদ্ধি করবে। যাকে এবারে বলা হচ্ছে যে একটা বলা হয়েছে আপনাদের যৌন শক্তি বৃদ্ধি করবে আমাদের এই মেডিসিন। যৌন শক্তির সঙ্গে যেগুলি জড়িত সেটা হলো শুক্রাণু ঘটিত কোনো দুর্বলতা যদি কারো থেকে থাকে, তাহলেও কিন্তু খুব ভালো কাজ করে থাকে। অর্থাৎ আপনারা যদি ধাতু দুর্বল্য দূর করতে চান, অর্থাৎ শুক্রাণু দুর্বল আছে, শুক্রাণু সংখ্যা কম আছে, সেক্ষেত্রে কিন্তু আপনারা এই মেডিসিনটি ব্যবহার করলে উপকৃত হবেন। অর্থাৎ ধাতু সংক্রান্ত হচ্ছে মানে পুরুষদের ক্ষেত্রে বোঝায়, অনেক পুরুষের ধাতু খুবই পাতলা হয় বা পরিমাণে খুবই কম হয়, এইসব সমস্যাগুলির মধ্যে কিন্তু পড়ছে। অর্থাৎ এইসব সমস্যা দূর করার জন্য কিন্তু খুব ভালোভাবে ব্যবহার করা হয় আমাদের এই চ্যবনপ্রাশব লেহ। এরপরে যেটা বলবো সেটা হলো শ্বাসকষ্ট, একটা খুব বড় ধরনের রোগের মধ্যে পড়ছে। শ্বাসকষ্ট, ঠান্ডা লেগে যাওয়া ইত্যাদি, এটা আপনারা শুনেছেন, তার মধ্যে একটি পড়ছে। শ্বাসকষ্ট যদি কারোর হয়ে থাকে তাহলে কিন্তু শ্বাসকষ্ট দূর করার জন্য আমাদের এই মেডিসিন খুব ভালো কাজ করে থাকে। যে কোনো ধরনের কাশি তো অবশ্যই দূর করে থাকে এবং সেই সঙ্গে আমাদের শরীরের যে ক্ষমতা সেটাও কিন্তু বৃদ্ধি করে থাকে। এবং বিভিন্ন অর্গান যেমন আছে, লিভার, হার্ট, কিডনি, প্যানক্রিয়াটিস, স্প্লিন, আদার্স যত আছে, এইসব ব্রেন, নার্ভ, সব কিছুকে এরা শক্তি প্রদান করে। অর্থাৎ যে সকল উপাদান দিয়ে তৈরি আপনারা দেখেছেন, অর্থাৎ এগুলি কিন্তু শক্তি প্রদান করে এবং সুস্থ থাকতে সাহায্য করে। যাই হোক, আজকের আমাদের ভিডিও এই পর্যন্ত। আজকে যে মেডিসিনটি নিয়ে কথা বললাম তা কিন্তু বহুল পরিচিত, অতি প্রাচীন একটি মেডিসিন, এখনও সুনামের সঙ্গে চলছে, ভবিষ্যতেও সেটা চলবে। যাই হোক, এই মেডিসিনটি ন্যাচারালভাবে আপনারা কিন্তু সবাই কিনে খেতে পারেন। এই মেডিসিনটি এমনই একটা মেডিসিন। এবারে আমরা আজকের মতো আপনাদের কাছ থেকে আমরা যাবার অনুমতি নেব। আগামী দিন আবার অন্য কোনো ভিডিও নিয়ে আসব এবং তখন আরও চেষ্টা করব আরও নতুন কোনো ভালো মেডিসিন নিয়ে আপনাদের সঙ্গে আলোচনা করার। অর্থাৎ আপনারা চ্যবনপ্রাশব লেহ ব্যবহার করে ভালো থাকুন, এটাই আমরা চাইব। এবং আয়ুর্বেদিক চিকিৎসা করুন, সাইড এফেক্ট না থাকার ফলে এবং কার্যকারক ক্ষমতা খুব বেশি থাকার ফলেই কিন্তু আমরা এটাকে খুব ভালোভাবে প্রাধান্য দিচ্ছি। আর সেই সঙ্গে বলবো যে আপনারা যদি আমাদের চ্যানেলকে ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকন প্রেস করবেন এবং বিভিন্ন বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভদের কাছে শেয়ার করবেন। তাতে তারাও অনেকটা জানতে পারবেন যে আমাদের আয়ুর্বেদ শাস্ত্র কতটা ভালো, কতটা প্রভাবশালী, কতটা পাওয়ারফুল। আমরা আয়ুর্বেদিক চিকিৎসা এখনও পর্যন্ত ঘরে ঘরে পৌঁছাতে পারেনি, যার জন্য আমরা অনেকেই কিন্তু আয়ুর্বেদিক চিকিৎসা সম্বন্ধে এতটা বেশি জানতে পারি না বলে আমরা কিন্তু চিকিৎসা করতে পারি না। তবে সময়ের সাথে সাথে নিশ্চয়ই আগামী দিন আপনাদের সহযোগে
এই আয়ুর্বেদিক চিকিৎসা আমাদের ঘরে ঘরে পৌঁছাবে এবং সবাই আয়ুর্বেদিক চিকিৎসা নিতে আগ্রহী হবেন এবং এর সুফল গ্রহণ করে আপনারা সমস্ত রকমের কষ্টের হাত থেকে রক্ষা পাবেন। নমস্কার, থ্যাংক ইউ, ধন্যবাদ। আজকের আমরা এই পর্যন্তই এখানে ভিডিওটা সমাপ্ত করছি। নমস্কার।